হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনেকগুলো নতুন নতুন খেলনা নিয়ে চলে আসলাম। চলো দেখা যাক এখানে কতগুলো খেলনা আছে। 1 2 3 4, এইখানে আরেকটি বাস, 5, টোটাল 5টি খেলনা। ইয়ে, চলো শুরু করা যাক। প্রথমে এইটা দেখি। Wow, what a nice car! এটি কি ডোরেমন কার? খুবই সুন্দর কালার একটি ডোরেমন কার। তারপরে এইখানে আছে একটি সুপারসনিক কার। ওয়াও, খুবই সুন্দর একটি কার। Wow, what a nice car! এর হুইলগুলো অনেক সুন্দর করে ঘুরে। তারপর এইখানে আছে একটি সুন্দর কালারের একটি মার্সিডিজ ব্র্যান্ড কার। ওয়াও, এর ভিতরে লাইটও জ্বলে। খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি। তারপর এইখানে আছে একটি বাস। এটি অসাম কালার, গুড লুকিং। ওয়াও বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাই বাই।